নমস্কার বন্ধুরা, আমি সম্পাস কিচেন অ্যান্ড লাইফ 21। আমি সবাইকে স্বাগত জানাই আমার লাইফে। আজ আমি একটা দুর্দান্ত রেসিপি করেছি, ঢ্যাঁড়স, যাকে বলে ভেন্ডি বা লেডিস ফিঙ্গার। যাদের ঢ্যাঁড়স খেতে ভালোবাসো অথচ অ্যালার্জির ভয়ে খাও না, এই ভেন্ডি রান্না খেলে অ্যালার্জিও দূরে পালাবে। কারণ ঢ্যাঁড়সের লালে ভাবটা থাকবে না, ভাজা হয়ে গেলে ওই লালে ভাবটা কেটে যাবে এবং অ্যালার্জি হবেই না। তবে এসো রান্নাটা করা যাক, কিন্তু খুব সুন্দর খেতে। এসো রান্নাটা দেখাই। প্রথমে আমি 500 গ্রামের মতো ঢ্যাঁড়স বকগুলো আর লেজটা কেটে ফেলে দিয়ে কি করেছি, প্রথম ধুয়ে নিয়েছিলাম, দিয়ে এইভাবে 3 টুকরো 4 টুকরো করে নিয়েছি। এতে এইভাবে কাটলে কি হয়, ঢ্যাঁড়সের ভেতর পোকা আছে নাকি সেটাও জানতে পারা যায়। অনেক সময় ভেন্ডির ভেতরে পোকা থাকে, আমরা ঘচঘচ করে কেটে দিই। ঠিক আছে, এসো, আমার ভেন্ডিটা কাটা হয়ে গেছে। এবার কিভাবে রান্না করব, আমি একটু বেসন, একটু কর্নফ্লাওয়ার, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে একটু ছপছপে জল দিয়ে মেখে নেব। একটু কর্নফ্লাওয়ার কম হয়েছিল, আর একটু দিলাম, একটু বেসনও দিয়েছি। এবার একটু জল দিয়ে 2-5 মিনিট মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার গ্যাস ওভেনে কড়া বসিয়ে তেল দিলাম। তেলটা আমার হয়ে এসছে। আমি এতে কি করলাম, একটু আদা বাটা, রসুন বাটা দিয়েও ভেন্ডিটাকে মেখে নেব, তাহলে আরেকটু স্বাদ বেড়ে যাবে। আগে মাখিনি, এবার আমি মেখে নিলাম। এবার ভেন্ডি রান্নাটা করি। তেল হয়ে এসছে, এবার অল্প অল্প করে দিয়ে ভেন্ডিটাকে ভেজে তুলে নেব। দেখো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। খুব ভালোভাবে ভাজা হলে ভেন্ডির লালে ভাবটা কেটে যায়। আগেই বলেছি, যারা ভেন্ডি খেতে ভালোবাসো কিন্তু অ্যালার্জির ভয়ে খাও না, ভেজে দিলে কিন্তু অ্যালার্জির গুণাগুণই নষ্ট হয়ে যায়, লালে ভাবটা কেটে যায়। তোমরা অবশ্যই করে খেও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে বেল আইকনটা প্রেস করো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমার প্রথম দফায় কতগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব, একটা প্লেটে রাখবো। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এরপর আমি এরকম করে পুরো ভেন্ডিটাই ভেজে নেব। ভাজা হয়ে এসছে। বন্ধুরা সাবস্ক্রাইব করো, একটা লাইক, একটা কমেন্ট করো। এরপর আমি এটাকে পরিবেশন করবার জন্য রেডি করছি। পুরো ভেন্ডি ভাজাটা নিয়ে নিলাম, আর একটু ধনেপাতা কুচি, একটু পেঁয়াজ কুচি দেব, আর একটা লেবুও দেব। যার যেরকমভাবে খেতে ভালো লাগবে। এটা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে ভালো লাগবে। শুধু খেতেও বাচ্চারা খুব ভালোবাসবে। তাহলে নতুন রেসিপিটা তোমরা দেখলে, ভালো লাগলে কমেন্ট করবে। আবার নতুন রেসিপি নিয়ে আসবো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এসো কিন্তু।